ভাইয়া আমি এসে গেছি। এই শিশি তুই আবার গাছ থেকে তরমুজ তুলে আনলি, তাতে কি হয়েছে? খাওয়ার জন্য এনেছি। তুই কি জানিস বাজারে এখন তরমুজের কত দাম বেড়েছে? আরে ভাইয়া এই গরমে এই ফল খেতে হয়। হ্যাঁ তাই তো, তুই ঠিকই বলেছিস। আমি আজ বিভিন্ন রকমের ফল দিয়ে মজাদার একটা রেসিপি তৈরি করে খাবো। আচ্ছা ঠিক আছে, যা বানিয়ে নিয়ে আয়। আগে তরমুজটা পানি দিয়ে ধুয়ে একটা জেলি বানিয়ে নি। এবার টুকরা করে ড্রাগন ফল, আম আর তরমুজ কেটে নি। বন্ধুরা তোমরা যারা তরমুজ খেয়েছো তারা ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাও, আর যারা আম খেয়েছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর কে কোনটা খেতে বেশি পছন্দ করে তা কমেন্ট করে জানাও। এই তো জেলিটা জমে গেছে, এবার পিস পিস করে কেটে তরমুজের খোলসের ভিতরে দিয়ে দি। এবার কেটে রাখা ফল, বরফের টুকরা আর দুধ দিয়ে দি। এই তো আমার মজাদার রেসিপি তৈরি। ভাইয়া এদিকে এসো। হ্যাঁ দাঁড়া আসছি। ভাইয়া নাও, খেয়ে নাও। খেয়ে দেখি এটা তো অনেক মজা হয়েছে।